আমি গঙ্গার তুষার সাদা জল, উৎস হিমবাহ শুভ্র পর্বত। যখন উঁচু থেকে নামছিলাম আমি, প্রবল জলধারা ধারণ করলেন স্বয়ং মহাদেব। রূপলি হিমালয়, মুক্ত সেই ঋতু, মুক্ত জলবায়ু, স্বচ্ছ সুন্দর কাচের মতো জলে সকালে মুখ দেখে পাহাড়ি কন্যারা। ক্রমশ সমতল, ক্রমশ জনপদ, ক্রমশ নামলাম ঘিঞ্জি লোকালয়। জনতা স্নান করে আমার জলরাশি, সাবানে ভরে যায়, ময়লা হয়। ধোপারা রাশি রাশি সাবান যায় কেচে। পূজার পচা ফুল, বাহ্যি প্রস্রাব, চামড়া কারখানা আবর্জনা ঢালে। আমার গায়ে শুধু শ্যাওলা পড়ে যায়, বন্ধ নিঃশ্বাস অবহেলায়। তবুও কত লোক নদী প্রণাম করে। হস্তিনাপুরের নিকটে এলে আমি বিরহে ডুবে যাই শান্তনুর। এই সে নদী তীর, এই সে জলনারী। প্রথমে এখানেই শান্তনু, মুগ্ধ প্রণয়ের সেসব দিন রাতে শর্ত ছিল শুধু আমার স্বাধীনতা। আমার ইচ্ছায় কখনো বাধা দিলে জলের নারী আমি ফিরবো জলে। একদা গঙ্গার তীরেই লেগেছিল চারনাকের ডিঙা উপনিবেশবাদী। রানীর বণিকেরা ক্রমশ রাজা হলো, গঞ্জ সুতানোটি শহর কলিকাতা। চারনাকের ঘোড়া বেদম ছুটছিল, হঠাৎ থেমে গেল নারীর চিৎকারে। সত্য খুঁজে খুঁজে দেখেন চারনাক, গঙ্গা তীরে এক অবাক সতীদাহ। কাছের মানুষেরা সবাই ধরে বেঁধে পুড়িয়ে দিতে চায় সত্য বিধবাকে। মৃতের সম্পদ আত্মসাৎ করা সহজ হবে যদি বউটা সতী হয়। বেহায়া মেয়েটা যে মরতে চাইছে না।
বাজাও ঢাকঢোল, কান্নাকাটি আর আত্মনাদ যেন সঙ্গে চাপা পড়ে। চারনকের ঘোড়া সামনে দাঁড়াতেই নেটিভ লোক সব ছত্রখান হলো। রমণী, তুমি কেন এমন কাঁদিতেছ? চারনকের মুখে বাংলা ভাষা শুনে মেয়েটি তাকে বড় আপনজন ভাবে। প্রকৃত পুরুষের মতোই চারনক বাঁচালো মেয়েটিকে, মরল তার প্রেমে। তাদের দুজনের যৌথ প্রেম কথা শুনতে পায় রোজ গঙ্গা জল সই। এখনো ফিরে আসে চারনকের বিবি। আমিও ফিরে আসি দূষণের ভূমিক্ষয়ে। নদীতে ঝুঁকে থাকা সবুজ গাছগুলি ক্রমশ মরে গেল। মাছেরা ক্রমশই খাবার খুঁজে খুঁজে সাগরে চলে গেল। জলের উজ্জ্বল শস্য যে ইলিশ, তারও প্রাণ নেই, মন খারাপ। শ্রীরামপুর হালি শহর টিটাগড়ে নৌকোগুলি যেন বিষাদ সঙ্গীত। মন খারাপ জেলে, মন খারাপ মাছ, মাঝিরা ভাটিয়ালি গাইছে কই। আমার তীরে তীরে পথের গণিকারা আদিম কৌশলে পথের বাবু ধরে। একটি সন্ধ্যায় 100 টাকা পেলে পুলিশ 40, দালাল মাস্তান এবং বাড়িওয়ালা বকরা 40। থাকলো 20 টাকা অভাগী মেয়েটির, সবজি, চাল ডাল এবং ওষুধের। তাছাড়া বুড়ো বাবা, দুবলা সন্তান, তাদের বাঁচবার সুস্থ অধিকার জনতা কেড়ে নেয় যৌন পেশা দেখে। আর যে বাবুগুলো ওদের খদ্দের, তুলসী পাতা ধোয়া ওদের যৌবন। শুনেছি কলকাতা আমাকে ভালোবাসে। আউটরাম ঘাটে পুলিশ ঘরে তবু অল্প বয়সের দুষ্ট উজ্জ্বল প্রেমিক প্রেমিকারা নির্জনতা খোঁজে, যেমন খুঁজতাম আমিও শান্তনু। হঠাৎ মনে হয় কলকাতায় আজ মোহিনী রূপ ধরে দাঁড়াই একবার। মুগ্ধ হোক আজও নতুন শান্তনু। আমার শরীরের মধ্যে জেগে থাক বিপ্লবের গান শ্রীনিধা পাটকার। গঙ্গা তোমাদের কন্যা যাকে রোজ চাবুক মারা হয় শ্বশুর ঘরে। গঙ্গা তোমাদের জননী রোজ্জার পায়ের তলা থেকে জমিটা সরে যায়। গঙ্গা তোমাদের ঘরণী যাকে ঘর ছাড়তে হয় স্বামী পুত্র ফেলে রেখে। গঙ্গা তোমাদের বাল্য সঙ্গিনী, পাঁচালী ব্রত কথা, কাশীর ঘাট। গঙ্গা তীর ধরে আজও হেঁটে যান রবি ঠাকুর আর নতুন বৌঠান। গঙ্গা তোমাদের বাঁচিয়ে রেখেছিল, তোমরা গঙ্গাকে বাঁচাতে পারছো না। আমার চাই আজ বন্ধু একজন, রাজদ্বারে আর শ্মশানে সম্পদে তোমাকে চাই আমি হে মেধা পাটকার। সবুজ নারী তুমি, আমার হাত ধরো, নতুন গঙ্গার জন্ম দাও, নতুন গঙ্গার জন্ম। বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের
মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র ভরসার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা গঙ্গা এক চিরন্তন প্রবাহ, যিনি জন্ম মৃত্যুর মধ্যবর্তী সব নীরব যন্ত্রণার সাক্ষী। তিনি জানেন সময়ের বুকে যত কলুষ জমে, জীবনের তলদেশে ততই খুঁজে পাওয়া যায় শুদ্ধতার উৎস। তার বুকে ধুয়ে যায় সভ্যতার ক্লান্তি, তার স্রোতে মিশে থাকে আশার বিন্দু। তিনি শেখান স্থিরতা মানেই থেমে যাওয়া নয়, বরং চলার মধ্যে ধ্যান, সহিষ্ণুতা ও আত্মজ্ঞান খুঁজে পাওয়া। গঙ্গা আমাদের জীবনের প্রতিরূপ, যেখানে আছে প্রবাহ ও প্রতিবন্ধকতা, পাপ ও পবিত্রতা, অন্ধকার ও আলোর মেলবন্ধন। তিনি আমাদের মনে করিয়ে দেন যে প্রতিটি মানুষের মধ্যেই আছে এক অনন্ত স্রোত, যা যতবার মলিন হয়
ততবারই নতুন ভাবে জেগে ওঠে। গঙ্গা তাই শুধু নদী নয়, তিনি জীবনের রূপরেখা, অন্তর্নিহিত সত্যের প্রতিচ্ছবি। তাই আজ হে নির্বিকার গঙ্গাকে আমরা প্রণাম জানাই। দেবী গঙ্গা রূপে, ত্রিভুবন তারিণী রূপে, হে গঙ্গা তোমায় প্রণাম, হে গঙ্গা তোমাকে প্রণাম, হে গঙ্গা তোমাকে প্রণাম। হে গঙ্গা তোমাকে প্রণাম, হে গঙ্গা তোমাকে প্রণাম, হে গঙ্গা তোমাকে প্রণাম, হে গঙ্গা তোমাকে প্রণাম। বৈচিত্র্য আর সভ্যতা সবকিছুর সাক্ষী এই গঙ্গা। আমাদের ভারতবর্ষের সর্বাপেক্ষা পবিত্র নদী গঙ্গা। সভ্যতার সঙ্গে সঙ্গে এই গঙ্গার পরিচয়। त्रिपथगा दिव्या शीततोया शैवला भगवती गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे। देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणी तरल तरंगे। शंकर मौली विहार